ভাই রে ভাই, সেরা বানি হাসতে কি ব্যাপার, হাসতে তোমার রান্না আপনিও করতে আমার এত মতন দেরি হলো? হতে দিবেন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। রান্না কি খেলা নাকি? আচ্ছা ছাড়ো, তুমি এদিক আসো, তোমার জন্য সেই একটা জিনিস এই আছে। মহিলা অনেক তাই দজ্জাল মনে কি জিনিস হচ্ছে। দেখি? এখন অনেকটা এই খুশি দেখো। হওয়ার কারণ দেখি দেখি, ওয়াও চমৎকার, দেখে তো কলাটা আমারও খেতে ইচ্ছা করছে। এই মহিলা তো পাগল হয়ে সুশা। গেছে। অবশেষে কামটা করলে কি রে ভাই, বল এর মহিলা তো ভাপা। ফিদা হয়ে গেছিল, সে রিয়াকশনে ছিল I অসাধারণ। am sorry, Babu.